আসসালামু আলাইকুম দর্শক, এটা হলো রাজশাহীর চারঘাট থানার এবং বাঘা থানার মাঝখানে একটি জায়গা আছে, তার নাম হলো আরানি। এটা হলো আরানি রেল লাইন। এটা দিয়ে ঢাকাতে সব ট্রেন নিয়ে করে যায়। তো তার নিচে এখন পদ্মা নদীর বড়াল শাখা বয়ে গেছে এর নিচ দিয়ে। তো এই বড়াল নদীটা, এই নদীর পানিটা ঘেরা হয়ে গেছে যে এই চারিদিকে, আর পানি যাওয়ার সুযোগ নেই, যার ফলে এখানে প্রচুর ঢালু এবং এখানে প্রচুর মাছ শিকার হচ্ছে। এখন আমি আজকে আসছি আপনাদের এখানে মাছ ধরা দেখাবো বলে। অনেকেই ভিডিওতে কমেন্ট করেন যে মাছ পায় না, কী ভিডিও করেন ভাই। আমি মাছ ধরার প্লেস এবং মাছ ধরাগুলো দেখাতে আসি। মাছ পাইতে হবে এমন তো কোনো কথা নাই, মাছ পাইলেও পাইতে পারে। তো আপনারা এখানে যারা মাছ শিকার করতে আসতে চান তারা অবশ্যই এখানে আসতে পারেন। এটা অনেক ভালো একটি জায়গা, মাছ ধরারই জায়গা। ওই যে একটা মাছ পাইছে ওই নদীর ওই সাইডে, কী যেন মাছ, ট্যাংরা ট্যাংরা মাছ পাইছে ওখানে একটা। কী কী মাছ হচ্ছে ভাই? এই যে বিকাশ ভাই, কী কী মাছ হচ্ছে দেখি, কী মাছ পাইছেন আপনি? অনেকগুলোই তো পাইছেন। কালবাউসের বাচ্চা। সেদিনে যে চারঘাটে হাতরায় মাছ ধরতেছিল অনেকে, তো শুধু কালবাউসের বাচ্চা পাচ্ছে। এখানে মাছ ধরার সিস্টেমটা আলাদা। আপনি দেখেন নদীর মাঝখানে বসে আছে, যে এগুলো হচ্ছে কলা গাছের ভুড় বলে আমাদের স্থানীয় গ্রামের ভাষায়। এই ভুড়ের উপরে সুন্দর মাচান করে বসে আছে। ওদিকে এক আঙ্কেল অনেক সময় ধরে ভুড় ঠিক করে এখন মাছ ধরতে বসবেন। ব্রিজের নিচে আপনারা দেখেন কত সুন্দরভাবে সবাই বসে আছে মাছ শিকার করার জন্য। সবাই এখানকার স্থানীয়। এই জায়গাটা মাছ ধরার একটা উপযুক্ত জায়গা। সেটা যাই আমরা একটু যদি আপনাদের এই জায়গাটা দেখাই দিই, অনেক সুন্দর একটি জায়গা, ঘোরার মতো জায়গা। যারা ঘুরতে আসতে চান তারা এখানে ঘুরতে আসতে পারেন। মাছ হচ্ছে ভাই, এই যে বড় ভাই, কি কি মাছ পাইছেন দেখি একটু মাছটা। ওনার বড়শি মনে হয় খাচ্ছে, এই জন্য একটু ব্যস্ত। আমরা তার কাছে মাছটা দেখতে চাইছি, একটু অপেক্ষা করুন। আচ্ছা দেখেন ভাই, পরানপুরে বড় মাছ পাওয়া যাচ্ছে এখানে? অনেকগুলোই তো পাইছেন আপনি। কখন থেকে মারছেন? শুনতে পাইনি। ও মাছ পেয়ে গেছে একটা, এই যে আরে ফলি ফলি মাছ পেয়ে গেছে একটা। চরম লাগলো, চরম। দর্শকের আশা করি ভালো লাগবে। বিভিন্ন রকমের মাছ আছে এখানে। দর্শক দেখলেন, আপনাদেরকে দেখাই দিলাম একটা মাছ পাওয়া।